गाइज वेलकम टू माई चैनल आबार एसे गेछि तोमादेर काछे नतून एकटा भिडियो निये। हाँ जानी भिडियो प्राय एक सप्ताह पर आसछे कारण आमी एकटु असुस्थ हये पड़ेछिलाम ताई आर भिडियो बानाते पारिनि। तो एखन प्राय सुस्थ आछि प्राय ठीकठाक आछि ताई भाबलाम एकटा ब्लग बानानोई जेते पारे। आजकेर तारिखटा होच्छे 2nd जुलाई। तो 2nd जुलाई कि सेटा तोमरा अनेकेई जानो आबार केउ केउ आछो जानो ना। तो तोमादेर बोले दिई 2nd जुलाई माने आजकेर दिनटा होच्छे आमार बार्थडे। आर एखन घड़िते बाजे प्राय सकाल 7টার मतो आर एखाने रोदो दिये दिएछे हल्का हल्का रोद। तो चलो आज के सारा दिन लाइफे की घटवे आज के बार्थडे दिन की हबे तो सब किछु ये ब्लॉगे तुम्हारे साथ शेयर करब। तुम्हारा वीडियो पुरोटाई देखते थको और हाँ जदि तुम्हें हमारे चैने नतून हो ऐलेटे नतून देखो तो नीचे देखो लाल रंग सबसक्राइब बटन आज है वो प्रेस कर बेल आइकन अल कर दिव कारण चैने लाइफस्टाइल ट्रैवल यब रिलेटेड वीडियो अपलोड करी। तो तुम्हारे जो देखते भलो लागे तुम्हारे जो पचंद है तो चैनल अवश्य सबसक्राइब कर देते हो। और गाइज और एक कथा तुम्हारे साथ शेयर ना करलम ना ये 7 दिन वीडियो बनाई नहीं। तो तुम्हारे मध्य अने खोज नहीं कें वीडियो बनाई हमार की प्रब्लेम हो। तो गाइज सत्य जिनिसटा अनेक अनेक भलो लेगे कारण ये जिनिसटा बड़ो यूट्यूबर बड़ो संख्यार जरा यूट्यूबर आछे तादेर साथे घटे और से ही जिनिसटा आमार साथे घटे मैं लाइफे फार्स्ट टाइम एत तुम्हारे काछ थेके सपोर्ट भलोबासा पाच्छी। तो सत्यि आमार खूब भलो लागछे तुम्हारा यही सपोर्ट करते थको जाते आरो अनेक दूर एगिए जेते पारि। तो आज के सारा दिन अनेक काज आछे तो से ही काजगुलो एके एके करब और तुम्हारा देखते पाबे ये भिडियोर मध्य और तुम्हारे साथे कथाओ बोलबो। तो चलो नीचे जाब किचू खाव तारपर आमाके जेते होबे एखन रेशन दोकाने जे रेशन कार्डगुलो हय सेटार साथे आधार कार्डेर लिंक कराते हय। तो आमी सेखाने एखन जाब तो देखबो ओखाने आमी 2-3 बार गेछि पुरो घुरे एसेछि कोनो लिंक नेई ओदेर ओखाने। तो आमाके एखन जेते होबे तो चलो। सो गाइज अनलाइन सेंटार गियेछिलाम ओखान थेके फिरे एलाम कारण ओदेर ओखाने लिंक नेई प्राय 8টা বেজে গেছে 8টা বেজে গেলে ওদের ওখান থেকে লিংক চলে যায় আর গাড়ি। তো আমাকে ওরা তাড়াতাড়ি যেতে বলল তাড়াতাড়ি মানে অনেক তাড়াতাড়ি ভোর 4টা ওদের দোকান খুলে যায় তো সেরকম টাইমে আমাকে যেতে বলল। প্রায় কয়েকদিন ধরেই আমি ঘুরে আসছি তো সেই জন্য আমাকে বলল। তো যাই হোক দেখি যদি কাল ভোরে উঠতে পারি তাহলে অবশ্যই যাব। তো এখন কি করব এখন রাস্তার ধারে একটা জায়গায় বসে আছি তো এখন বাড়ি যাব। তো বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। सो गाइज चान टान कर एकदम फ्रेश हुए रेडी हो गए और देखते पाच्छ एक ब्लैक कलर शार्ट पुरे आछि और ये शार्टा के बार्थडे गिफ्ट दिए। तो केमन हो तुम्हारा कमेंटे जानियो और ये शार्टा के गिफ्ट कर सबथेके काछेर आमार वाइफ। तो सत्यि आमार ये शार्टा अनेक अनेक पचंद हो दारुण लेगे आमार सेट्टा और आमार पुरो एकदम बडीते फिट हो गए पुरो शार्टा। तो तुम्हारा जानियो कमेंट कर ये शार्टा आमार उपर केमन लागछे। एखन होच्छे दुपुर बेला এখনো পর্যন্ত আমি খাইনি এরপর যাব খেতে খাওয়ার পর কিছুক্ষণ বিশ্রাম করব বাড়িতে তারপর আবার আমি যাব দোকান মানে আমি যেখানে ডিউটি করি যেখানে কাজ করি তোমরা তো জানোই ওইখানে একটা সেলিব্রেশন হবে তারপর ওইখান থেকে আসার পর বাড়িতে সেলিব্রেশন হবে। তো দুই জায়গায় এখন সেলিব্রেশন হওয়ার আছে তো আগে আমি দোকানে যাব কারণ আজকে আমি ডিউটি করেছি কারণ আমরা একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করি সানডে ছাড়া ছুটির কোনো অপশন নেই তো সেই জন্য আজকে আমি কাজ করেছি। তো এখন আমি বাড়িতে চলে এসেছি তো এরপর আবার আমাকে ডিউটি যেতে হবে এরপর সোজা তোমাদের সাথে দেখা হবে একদম আমাদের স্টোরে। 2 hours later একটু বেখে বল ও সাথে তুলো দাঁড়াও এখানে দাঁড়াও ওয়েট দাঁড়াও এদিকে ক্লিক করো চলে Happy birthday.
এতক্ষণ দোকানে সেলিব্রেশন করতে করতে প্রায় অনেকটাই সময় কেটে গেল। তারপর যখন বাড়িতে এলাম তখন আরও এক নতুন সারপ্রাইজ দেখতে পেলাম। সো গাইস, এখন বাজে ঘড়িতে রাত 9টার মতো। এখন আমি বাড়িতে চলে এসেছি আর সব কিছুই তোমরা আজকে ভিডিওতে দেখতে পেলে। আজকে সেলিব্রেশন হলো, খুব এনজয় করেছি, খুব মজা হয়েছে আজকে। আরেকটা কথা আমি তোমাদের সাথে শেয়ার করছি, মানে এটা শেয়ার করা অবশ্যই দরকার। তোমরা আমাকে মানে সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, ইনস্টাগ্রামে প্রচুর উইশ করেছো, মানে অনেকজন উইশ করেছো, মানে সত্যি বলছি আমি তোমাদের রিপ্লাই দিতে দিতে মানে টায়ার্ড হয়ে গেছি একদম। তো অসংখ্য ধন্যবাদ আমাকে এইরকমভাবে উইশ করার জন্য। সত্যি তোমাদের মানে ভালোবাসা পেয়ে আমি অনেক অনেক খুশি। তাই সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করেছি, সবাইকে রিপ্লাই করেছি, এবং যাদেরকে রিপ্লাই করতে পারিনি তারা কিছু মনে করো না। মানে সত্যিই বলছি আজকের দিনটা অনেক মানে কাজের মধ্যে দিয়ে, অনেক ব্যস্ততার মধ্যে দিয়েই অনেকটাই গেছে। তারপর আমি আজকের দিনে ডিউটি করেছি, স্টোরে প্রচুর মানে কাস্টমার ছিল, সেই হিসাবে আমি মানে ফোন সেরকম হাত দিতে পাইনি। তাও আমি যতটা পেরেছি তোমাদেরকে রিপ্লাই করার চেষ্টা করেছি। তো তোমরা সকলেই আমার ভালোবাসা নিও, তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা আমাকে উইশ করেছো, আমি খুব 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 খুশি হয়েছি। আরেকটা জিনিস মানে সত্যি আমার মানে হৃদয় ছুঁয়ে গেছে, আমারই একটা পরিচিত দাদা আছে কৌশিকদা, তো সেই কৌশিকদা আমাকে একটা গিফট পাঠিয়েছে, মানে ওর মোবাইল দিয়ে ক্যাপচার করা একটা ছবি আমাকে বার্থডেতে গিফট পাঠিয়েছে। তো তোমরা এখানে এই যে এই ছবিটা দেখতে পাচ্ছ, এখানে এই ছবিটা আমাকে পাঠিয়েছে। তো দাদা তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি মানে আমাকে এটা পাঠিয়েছো, আমি খুব খুব খুশি হয়েছি। আর দাদার একটা ইউটিউবের চ্যানেল আছে, তোমরা ভিজিট করতে পারো, ডিসক্রিপশানে লিংক দেওয়া রইলো, অবশ্যই তোমরা ওই দাদার চ্যানেলটা ভিজিট করো। সো গাইজ, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, আর কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আর হ্যাঁ, তোমরা যদি আমাকে ইনস্টাগ্রামে বা ফেসবুকে ফলো করতে চাও তাহলে ডিসক্রিপশান বক্সে লিংক দেওয়া আছে, তোমরা ওইখানে যেয়ে আমাকে ফলো করতে পারো। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে, ভিডিও আসছে খুব তাড়াতাড়ি। বাই।